যা কিছু পাই চিবাই যে খাই, ঘুরে বেড়াই ব্যাঁ ব্যাঁ গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাগ সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেট খানারে চাক করি সব খেয়ে গো। নমস্কার, আমার আজকের নিবেদন বিজু চট্টোপাধ্যায়ের লেখা ফণিমনসা ও বনের পরী। চরিত্রলিপি, সূত্রধার, ফণিমনসা, বনের পরী, ডাকাত দল, ঝড়, ছাগল। গভীর বন, তার ভেতরে ছোট্ট একটা ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মনে তার গ্রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুঁচালো পাতা, তার ভাবে সে সবসময় কেঁদে কেঁদে আফসোস করে। ছি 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 ছি, এমন বরাত পাতা সব যেন কি রে করাত, সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে, হুহু বর্ষার ফলক, খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরী, নিয়তি তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞাসা করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও তুমি বলো। আমায় তুমি খুব সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা এক ডাকাত দল। হারে রে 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 রে, হারে রে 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 রে, লুটে পুটে খাই, বারেক ধরবিও যারে রে। মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। আরে রে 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 রে, আরে রে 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 রে, আরে রে, গাছটা নুইয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যারে রে। হারে রে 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 রে, হারে রে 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 রে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে নাড়া করে দিল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ। আহা হু হো, আহা ব্যথায় মরি, হাই গো বনের পরী, আবারও তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? কান্না ভরা কণ্ঠে, দেখো দেখো বনের পরী, যে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। তা তুমি কি পাতা নিতে চাও এবার? এবার তুমি আমায় কাঁচের পাতা দাও। কাঁচের পাতা? বেশ, তথাস্তু। বনের পরী অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট গাছের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্য কিরণ পড়ে রামধনুর রং ঝিকমিকি করতে লাগলো। মৃদু মন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ঝড়ের শোঁ শোঁ শব্দ। হু শোঁ শোঁ করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পত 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 ওড়াই পাতা, মড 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগাগোড়া গো, শোঁ শোঁ হু হু মড মড ঝনঝন, ওলট পালট করি যে মোরা এই তো মোদের পণ, ঝনঝন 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 ঝনঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এমন সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরি, তোমায় আবার সরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মরে। আবার কাঁদছো কেন? আমার ছোট্ট মেয়ে, চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার। গাছপাছ আর চাই না, তুমি আমায় পালং শাকের মতো সবুজ সুন্দর পাতা, কচি পাতা করে দাও। পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, কি শান্তি। ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ, যা কিছু পাই চিবাই যে খাই, ঘুরে বেড়ায় ব্যাঁ ব্যাঁ গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাগ সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেট খানারে চাক করে সব খেয়ে গো। ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ, পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরেছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল কান্নায় ভেঙে। কোথা গো বনের পরি, তোমায় আবার সরি, খাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? আর কিছু চাই না বনের পরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমার এই কাঁটা ভরা সৌচলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাড় ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে মিছে বাইনাক্কা করে না। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্টি থাকতে হয়। নমস্কার।